তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতিকা, এটা আমার দাদা। তো আজ আমরা বেরিয়েছি মামার বাড়িতে যাওয়ার জন্য। তো আমরা এখন রাস্তায় আছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর রাস্তা এবং চারিদিকটা কতটা সুন্দর। আমাদের একটু দরকার ছিল বলে আমরা তাই আজ মামার বাড়ি যাচ্ছি এবং সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো তো আশা করছি তোমরা আজ সবাই ভালো আছো, এই করোনা পরিস্থিতিতে সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করো। তো আবার সামনে আর একটা ঝড় আসতে চলেছে, তো সবাই সাবধানে থেকো, একটু কেয়ারফুলি থেকো। তো যেহেতু আমরা কিছুটা রাস্তা চলে এসেছি, তো এখানে দুই পাশে দেখতে পাচ্ছ পুরো সবুজ প্রকৃতিতে ভরা, দুই পাশে মাঠ এবং জলকর। এরপরে আরও আমরা অনেক জলকর পাবো, এখনো সে জলকর আসেনি। মানে এটা হচ্ছে আমার খুব প্রিয় একটা জায়গা, মানে যেখানে সবুজ প্রকৃতি আছে সেখানে আর কি চাই, তাই না? তো কার কার এখানে এরকম জায়গা খুব ভালো লাগে, তো আমাকে কমেন্ট করে নিচে জানিও। তো আমি ইউটিউবে চ্যানেলে নতুন, তো আমাকে একটু সাপোর্ট করো। আশা করছি আমার ভিডিওগুলো যেগুলো আমি ছাড়বো সেগুলো সবাই তোমাকে ভালো লাগবে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিও। তো যেহেতু আমিও একজন বাইক রাইডার, তো আজ আমার বাইক চালানো খুব একটা ইন্টারেস্ট নেই, সেই জন্য দাদাই চালাচ্ছে। নাহলে আমিও যেগুলো বাইক চালাই সেগুলো ভিডিও করে তোমাদের কাছে যতটা পারবো তুলে ধরবো। তো আর কার কার বাইক চালাতে ভালো লাগে তো আমাকে কমেন্ট করে জানিও। এই রাস্তাটায় আমরা অনেক দিনই আসিনি, যেহেতু সেই জন্য রাস্তাটা অনেকটা খারাপ হয়ে গেছে। তবুও দেখতে পাচ্ছ এটা একটা বড় জলকর, শুধু দেখো কত বড়। তো আমার সত্যি এইসব জায়গাগুলো খুবই ভালো লাগে, কারণ প্রকৃতি আছে বলে আজ আমরা এখন অনেকেই বেঁচে আছি। তো এখন আমরা জীবনতলার প্রায় মাঝামাঝি রাস্তায়, আর কিছুক্ষণ পরেই আমরা মামার বাড়িতে চলে যাব। তো এটাও একটা বড় জলকর। এই যে রাস্তাটা, এই বাঁদিকে রাস্তাটা খুব সুন্দর একটা প্রকৃতির দৃশ্য এখানে দেখতে পাবে। তো এই রাস্তায় অনেক রকমের গাছ আছে যেগুলো আমরা হয়তো এখনো কোনোদিনও দেখিনি, বা এগুলো শুধুই গ্রাম্য এলাকায় পাওয়া যায় বা দেখা যায়। তো এখন এখানে আরেকটা জলকর আছে, এখানে খেজুর গাছ, বাবলা গাছ, আরও অনেক অনেক গাছ আছে যেগুলো আমিও এর আগে অনেক জায়গায় দেখিনি। তো আমরা এখন প্রায় বাড়িতে যাব। তো আমি আর আমার দাদা এখন প্রায় রাস্তায়। তো এখন প্রায় সন্ধে হতে যায়। তোমরা আমরা অনেকটা রাস্তায় অতিক্রম করে এসেছি এবং নাওড়ার একটি খুব সুন্দর একটা মিশন, যেটা তোমাদেরকে অনেককে তুলে ধরে দেখাতে চাই। তো এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন। এটা রামকৃষ্ণ মিশন নাওড়ার খুবই বিখ্যাত। তো এখানে অনেকে ঘুরতে আসে, এটা বেলুড় মাঠেরই একটা অংশ। তো আবার পরে দেখা হবে অনেক অনেক ভিডিও নিয়ে, এবং লাইক করো, শেয়ার করো।